সো এটা হচ্ছে গ্লোরিয়াস GMMK 2। ইন্টারন্যাশনাল মার্কেটে সেরকম হাইপ পেয়েছে কিবোর্ডটা, আর এখন এটা অফিসিয়ালি বাংলাদেশেও অ্যাভেলেবল। এই কিবোর্ডটার প্রাইস বাই দ্য ওয়ে 11,500 টাকা, বাট শুধুমাত্র আপনাদের জন্য এটার ক্ষেত্রে একটা 1000 টাকা ডিসকাউন্ট কোড থাকছে, যেটা আমি ভিডিওর লাস্টের দিকে বলে দিব। বাট তার আগে থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর ভাইব গেমিংকে আমাদের কাছে এই কিবোর্ডটি পাঠানোর জন্য। আর তারাই হচ্ছে বাংলাদেশে এই গ্লোরিয়াস ব্র্যান্ডটার অথরাইজ ডিস্ট্রিবিউটর, সো তাদের কাছে সমস্ত গ্লোরিয়াস প্রোডাক্টস পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। এনিওয়েজ, সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছি আমি কাইফ। ওয়েলকাম টু টেক স্যাভেজ। তো এই হচ্ছে কিবোর্ডটার বক্স, এন্ড ঠিক উপরে বড় করে লেখা আছে এটার মডেলটা, এন্ড অলসো মেনশন করা রয়েছে যে এটা একটা প্রি-বিল্ড ভ্যারিয়েন্ট, কারণ এটার একটা বেয়ার বোনস ভ্যারিয়েন্টও পাওয়া যায়। বাট এনিওয়েজ, বক্সটা ওভারঅল খুবই সুন্দর, আই মাস্ট সে। বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট, বক্সটা ওপেন করে নিলেই দেখবেন একটা প্লাস্টিক ডাস্ট কভার, ভেরি কনভিনিয়েন্ট। দেন থাকছে অ্যাকচুয়াল কিবোর্ডটা, যেমন আমার হাতে দেখতেই পাচ্ছেন। উইল গেট ব্যাক টু দিস সুন, বাট তার আগে পেয়ে যাবেন একটা কুইক স্টার্ট গাইড, একটা অরেঞ্জ কালার এসকেপ কির স্টিকার, একটা গ্রিটিং কার্ড, আর বক্সে কিছু সিম্পল ইনস্ট্রাকশনসের পর নিচে খুঁজে পাবেন একটা খুবই ভালো কোয়ালিটির ব্রেডেড কেবল, সিলিকা জেল, ভালো কোয়ালিটির একটা কি ক্যাপ পুলার, অ্যান্ড একটা সুইচ পুলার। অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট, একটা নর্মাল ব্ল্যাক কালার এসকেপ কি, জাস্ট ইন কেস যদি আপনি এই সিগনেচার কি ক্যাপটা প্রেফার না করে থাকেন। তো মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট কথা ক্লিয়ার করে দিতে চাই, তা হচ্ছে যে এটা একটা প্রি-বিল্ড হওয়া সত্ত্বেও কিন্তু খুবই এনথুজিয়াস্ট লেভেলের একটা কিবোর্ড। তো মানে এটার ব্যাপারে বলার মতো অনেক কিছুই আছে, এটার অনেক ফিচার্স অ্যান্ড অনেক মডিং ক্যাপাবিলিটিসও আছে। সো এত ইন ডিটেলে গিয়ে কথা বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, অ্যান্ড ইউ গাইজ নো দ্যাটস জাস্ট নট মাই স্টাইল। সো আমি জাস্ট এটার ইম্পর্টেন্ট জিনিসগুলো নিয়ে কথা বলবো, যেগুলো মোস্ট অফ দ্য মানুষ জানতে চায়। অ্যান্ড উইথ দ্যাট সেড, প্রথম ইম্পর্টেন্ট জানার মতো জিনিসটা হচ্ছে এটার ওয়েট। মানে এরকম লেভেলের হেভি একটা কিবোর্ড আই থিঙ্ক আমার লাইফে আমি ফার্স্ট টাইম হাতে নিলাম, কজ কনসিডারিং দিস ইজ অনলি আ 65% কিবোর্ড, ওইটা হিসাব করে দিস ইজ জাস্ট সো এক্সট্রিমলি হেভি। মানে এটার ওয়েট অলমোস্ট 900 গ্রামের কাছাকাছি। সো ইউ ক্যান জাস্ট ইম্যাজিন যে এত ছোট একটা কিবোর্ডের ওয়েট 900 গ্রাম হলে কিরকম একটা ফিল দেয় ইন হ্যান্ড। আর কিবোর্ডটার ওয়েট বেশি হওয়ার অবভিয়াস রিজনসও আছে, যেমন এইটার যে ব্যাক প্লেট, এটা ফুললি অ্যালুমিনিয়াম মেড। তাছাড়া এটার নিচের যে পার্টটা রয়েছে, এটা অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়াম না, এটা প্লাস্টিক, বাট ডেফিনেটলি খুবই ভালো কোয়ালিটির প্লাস্টিক, ডাজ নট ফিল চিপ অ্যাট অল। অ্যান্ড অফকোর্স বিল্ড কোয়ালিটি এত সলিড হওয়াতে এটার মধ্যে ইচ্ছা মতো প্রেশার অ্যাপ্লাই করার পরও 1% ফ্লেক্স পর্যন্ত আমি লক্ষ্য করি না এটায়। সো দ্যাটস জাস্ট গ্রেট। রিয়ার সাইডে চলে গেলে দেখবেন একটা বড় করে গ্লোরিয়াসের শাইনি এনগ্রেভড একটা লোগো, আর এটা দেখতে অ্যাকচুয়ালি খুবই ক্লিন লাগে। আর তারা ব্র্যান্ডিংটা রিয়ার সাইডে করেছে, ফ্রন্ট সাইডে অ্যান্ড মানে আশেপাশে কোনো ধরনের ব্র্যান্ডিংই নাই, যেটা খুবই ক্লিন একটা অ্যান্ড একটা মিনিমালিস্টিক লুক দেয় ইফ ইউ আস্ক মি। সো দিস ওয়াজ এ গ্রেট চয়েস। তারপর এখানে বেটার গ্রিপিং এর জন্য 4টা রাবারাইজড পার্টস দেওয়া রয়েছে, আর এগুলো খুবই ভালো মতো কাজ করে। সো ডেস্কের মধ্যে কিবোর্ডটা একদমই নড়াচড়া করছিল না। বাট আই ডু হ্যাভ এ স্লাইট কমপ্লেন, সেটা হচ্ছে এই ফ্লিপ আউট ফিটস গুলোর ক্ষেত্রে। এগুলো ইউজ করলে কিবোর্ডটাকে একটা খুবই কমফোর্টেবল অ্যাঙ্গেলে নিয়ে আসতে পারবেন, যেটা টাইপিং এর ক্ষেত্রে খুবই হেল্প করে। অ্যান্ড অনেস্টলি দে ডু দেয়ার জব, বাট দ্য প্রবলেম ইজ দে ফিল কাইন্ড অফ চিপ। আই গেস ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে একটা চিপ টাইপের একটা সাউন্ডও আছে এগুলোর মধ্যে, and they kind of move around যখন আপনি এগুলোকে নড়াবেন। তো আই মিন লাইক মেজর কিছুই না, বাট কম্পেয়ার টু দিস ভেরি প্রিমিয়াম ফিলিং হেভি ডিউটি বিল্ড কিবোর্ড, এই ফিটগুলো কেমন যেন একটু আউট অফ প্লেস লাগে। দ্যাটস প্রিটি মাচ ইট। কানেক্টিভিটির জন্য একটা ডিটাচেবল USB Type-C কেবল থাকছে বক্সে, উইচ ইজ ডেফিনেটলি লং এনাফ, কারো এটা লিঙ্ক নিয়ে কোনো ইস্যু হওয়ার কথা না। আর কিবোর্ডের উপরের দিকে একদমই সেন্টারে এটার ইনপুট। এখানে ইউজ করা হয়েছে ডাবল শট ABS কি ক্যাপস উইথ সাইড প্রিন্টস। এটা করার মাধ্যমে তারা অ্যাকচুয়ালি কিবোর্ডের টপ সাইডটাকে ক্লিন রাখার চেষ্টা করেছে, ওয়াইল যখন আপনি এটাকে একটা অ্যাঙ্গেলে দেখবেন টাইপিং করার সময় বা এটা ইউজ করার সময় ওভারঅল, তখন আপনি এই সাইড প্রিন্টসগুলো দেখতে পারবেন। সো ইউ ক্যান অ্যাক্সেস অল দ্য ফাংশন কিজ, এখানে কোনো ফাংশন কি মিসিং নাই। ডিলেট বলেন, প্রিন্ট স্ক্রিন বলেন, মিউজিক কন্ট্রোলস, এভরিথিং ইজ প্রেজেন্ট। আর সুইচের আলোচনায় যাওয়ার আগে এটার একটা ছোট্ট ডিটেলের ব্যাপারে আমি মেনশন করতে চাই, তা হচ্ছে এটার সাইড RGB। অ্যান্ড সাইড RGB ইজ অলওয়েজ গুড, মোর RGB ইকুয়ালস টু বেটার, আমরা এটা সবাই জানি। বাট এই সাইড RGBটা স্পেসিফিক্যালি আমার কাছে কিছুটা পয়েন্টলেস মনে হলো। কারণটা আমি একটু বলি। মানে যখন আপনি একটা থার্ড পার্সন পার্সপেক্টিভ থেকে কিবোর্ডটাকে দেখবেন, তখন সাইড RGBটা খুব সুন্দরভাবেই দেখা যায় অ্যান্ড ইট লুকস ভেরি নাইস। বাট যখন আপনি কিবোর্ডটা ইউজ করার সময় খেয়াল করতে যাবেন, এই সাইড RGB কিন্তু কোনোভাবেই চোখে পড়ে না। আমি বলবো এই RGB গুলোকে যদি আরেকটু অ্যাঙ্গেল করে দিত, যাতে এই RGBর গ্লোটা ডেস্ক ম্যাটের উপরে পড়ে, তাহলে এটা খুবই মানে লজিক্যাল একটা জিনিস হতো। মিনওয়াইল আর একটা ছোট্ট জিনিস ভালো লাগে নাই, যা হচ্ছে এটার ক্যাপস লকটার ইন্ডিকেটর নাই, কোনো ইন্ডিকেটর নেই ক্যাপস লকের। দেয়ার ইজ অ্যান অপশন টু ইউজ দ্য সাইড RGB অ্যাজ আ ক্যাপস লক ইন্ডিকেটর, যে ক্ষেত্রে আপনার ক্যাপস লক অন থাকলে সাইড RGBটা ব্লিঙ্ক করবে,
বাট এইটাও খুব একটা পারপাস সার্ভ করে না। অ্যাজ আই সেড, আপনি যখন নিজে ইউজ করবেন কিবোর্ডটা, সাইড RGB আপনার চোখে পড়বে না। আর এই কারণেই আমি আমার ডে টু ডে ইউসেজের সময় ডেফিনেটলি কিছুটা অ্যানয়েড ফিল করছিলাম। সুইচেসের ক্ষেত্রে এখানে ইউজ করা হয়েছে গ্লোরিয়াসের নিজস্ব ফক্স লিনিয়ার সুইচেস। আর এই সুইচগুলোর ফিলটা এক্সপ্লেন করার বেস্ট ওয়ে হচ্ছে যে এগুলো বেসিকলি জাস্ট নর্মাল রেড সুইচেস বাট উইথ আ ভেরি ভেরি ক্রিমি ফিল। আর তার পিছনেও কারণ রয়েছে যে এগুলো একদম ফ্যাক্টরি লুপড সুইচেস। আর তার পাশাপাশি এই সুইচগুলোর একটা জোস ব্যাপার হচ্ছে যে এগুলো গ্লোরিয়াস আলাদাভাবে সেল করছে না। সো তার মানে হচ্ছে যে এই সুইচগুলো পাওয়ার একমাত্র ওয়ে হচ্ছে এই ফুল প্রিবিল্ড কিবোর্ডটা অর্ডার দেওয়া এবং এটার সাথে প্রি ইনস্টলড আসবে এই সুইচগুলো। সো দিজ আর কাইন্ড অফ এক্সক্লুসিভ টু দ্য মার্কেট সুইচেস। আর এই ব্যাপারটা খুবই জোস লাগলো। তার পাশাপাশি এখানে স্টেপসগুলো খুবই ভালো কোয়ালিটির ছিল। র্যাটলিং আমি বলতে গেলে নাই বললেই চলে অ্যাকচুয়ালি। আর স্পেশালি এই স্পেস বারটা খুবই স্টেবল ছিল অ্যান্ড আই লাভ দ্য সাউন্ড কনসিস্টেন্সি। আর একটা ছোট্ট মজার ব্যাপার হচ্ছে যে এই ক্লিপ ইন স্টেবিলাইজারসগুলো আপনি খুলে এখানে স্ক্রু ইন স্টেবিলাইজারসও দিতে পারবেন, যেগুলো আরো বেটার একটা রেজাল্ট দিবে আপনাকে। আর যেহেতু মডিং এর কথায় এসেই পড়লাম, এই ছবিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে দুইটা লেয়ারের ফোম দেওয়া রয়েছে কিবোর্ডটার ভিতরে, মানে একটা নিচে অ্যান্ড আরেকটা একটু উপরের দিকে। সো এই দুইটা ফোমের লেয়ারই একদম প্রি ইনস্টল ফ্যাক্টরি থেকেই আসে, which makes it sound so much nicer. আর সাউন্ডের কথায় বলতে গেলে এই কিবোর্ডটা খুব কোয়াইট টাইপের। মানে এই কিবোর্ডটা বানানোর সময় তাদের মেইন গোলটা ছিল সব ধরনের হাই পিচড সাউন্ডসগুলোকে কাট অফ করে দেওয়া। তো তারা চেষ্টা করেছে যাতে শুধুমাত্র আপনারা ডিপ লোয়ার টোন সাউন্ডসগুলোই পান। তো ফাইনালি এটার একটা ছোট্ট সাউন্ড টেস্ট দেখে আসার পর আমরা এটার সফটওয়্যারটা একটু ঘুরে দেখবো। সো দিস ইজ দ্য সফটওয়্যার অ্যান্ড আই মাস্ট সে যে আমার আজ পর্যন্ত দেখা ওয়ান অফ দ্য মোস্ট ক্লিন অ্যান্ড পলিশড লুকিং সফটওয়্যার এটা একটা কিবোর্ডের জন্য। এটার ডাউনলোড লিঙ্কটা বাই দ্য ওয়ে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সফটওয়্যারটা আপনার কিবোর্ড অটোমেটিকলি ডিটেক্ট করে নিবে, দেন লাইটিং, কি বাইন্ডিং অ্যান্ড পারফরমেন্সের সেটিংসগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে অ্যাকচুয়ালি আপনি কিবোর্ডটার পোলিং রেট চেঞ্জ করে নিতে পারবেন, উইচ গোজ অল দ্য ওয়ে আপ টু 1000 হার্টজ। আর তার নিচেই পেয়ে যাবেন এই কিবোর্ডটার ইনপুট লেটেন্সির কন্ট্রোলস, যা একদম লোয়েস্ট 2 মিলি সেকেন্ড পর্যন্ত যায়। আমি পার্সোনালি 2 মিলি সেকেন্ড দিয়ে ইউজ করছিলাম কিবোর্ডটা, অ্যান্ড দ্য টাইপিং অ্যান্ড গেমিং ফিল ওয়াজ এক্সট্রিমলি স্ন্যাপি, খুবই ফাস্ট অ্যান্ড মানে একটা ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক পাচ্ছিলাম আমি। সো দ্যাটস গ্রেট। তাছাড়া এখানে কাস্টম কি বাইন্ড সেট করা যায়, অ্যান্ড লাইটিং এর জন্য অন নেকগুলো এফেক্ট দেওয়া রয়েছে, আর ব্রাইটনেসের কন্ট্রোলসও পেয়ে যাবেন। অ্যান্ড ওয়াইল ওয়ের অন দ্যাট টপিক, একটা ছোট কথা না বললেই না, তা হচ্ছে এই কিবোর্ডটার যেই মানে ব্যাকলিটের ব্রাইটনেসটা সেটা আমার কাছে কিছুটা কম লেগেছে। তাও আমি অনেস্টলি এটাকে ডিল ব্রেকার হিসেবে ধরবো না, বাট স্টিল এটার RGB ব্রাইটনেসটা মানে ফার বেটার হওয়া দরকার ছিল। তো যাই হোক, এই ছিল গ্লোরিয়াস GMMK 2 এর ব্যাপারে আমার সমস্ত মতামত। অ্যান্ড অনেস্টলি নো মেজর কমপ্লেন্স, জাস্ট ছোট কয়েকটা জিনিস যেগুলো আমি মেনশন করলামই। বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট, ইফ ইউ ওয়ান্ট টু পারচেস দিস এক্সট্রিমলি প্রিমিয়াম ফিলিং কিবোর্ড, এটার জন্য একটা 1000 টাকার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন ইফ ইউ ইউজ মাই কোড কাইফ GMMK 1000। অ্যান্ড এই কোডটা চেক আউটে ইউজ করলে আপনারা ভাইব গেমিং থেকে 1000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন এই কিবোর্ডটায়। অ্যান্ড কিবোর্ডটা পারচেস করার জন্য এখানে ক্লিক করতে পারেন। ভিডিও ভালো লেগে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন হ্যাভ এ নাইস ডে, পিস।